হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুবর্ণ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমি নিটল মোটরসে যেসব সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো থাকে সেই গাড়ির ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। একদম চিপ রেটে যেসব গাড়িগুলো থাকে সেই গাড়িগুলোই আপনাদের মাঝে তুলে ধরি। বিশেষ করে ভালো কন্ডিশন, মোটামুটি যে কম দামের ভিতরে আপনারা মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু চাইলে আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু একদমই কম। এত কম দামে আপনি 16-13 EX কখনোই পাবেন না, যেটার প্রাইস রাখা হয়েছে মাত্র 7,80,000 টাকা। আপনি চিন্তা করে দেখেন, একটা 407 অথবা একটা 709 মোটামুটি কন্ডিশন নিতে গেলেও আপনার 7-8 লাখ টাকা পড়ে যায়। সেখানে আপনি 7,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন 16-13 EX। এত কম দামে এত বড় গাড়ি পাওয়া আসলেও পসিবল কি? কখনোই পসিবল না। গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা 16-13 EX, মডেল হচ্ছে 2009। আর পেপারস যা আছে সবই কিন্তু আপডেট। গাড়িতে 1 টাকারও কাজ নাই। গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চাই আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের কাছে সুন্দর সুন্দর গাড়ি তুলে ধরতে, যাতে আপনাদের কম টাকার ভিতরে ভালো গাড়িগুলো পেতে পারেন। তো আপনারা যদি এই গাড়িটা একটুও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে হয়তো বা সেখান থেকে কম বেশি করলেও করতে পারে। অবশ্যই আমার কথা বলবেন, সুবর্ণ ব্লগসের কথা বললে মোটামুটি আপনাদের সম্মানী অবশ্যই রাখবে। তো যাই হোক, 16-13 যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটার প্রাইস রাখা হয়েছে মাত্র 7,80,000 টাকা।
গাড়ির যে টায়ারগুলো আছে 6টা টায়ার মোটামুটি ভালো আছে, আপনাদের টায়ার নিয়ে টেনশন করতে হবে না। আর গাড়ির যে কালার কম্বিনেশন সেটাও কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে। আশা করা যায় আপনাদের কোনো টাকা পয়সা গাড়িতে ইনভেস্ট করা লাগবে না, আপনারা গাড়িটা নেবেন আর গাড়িটা চালাইবেন, জাস্ট এটুকুই। তো যাই হোক, গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের যে গাড়িগুলো দরকার সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই সব গাড়ির ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরতে সব থেকে কম বাজেটের ভিতরে, যাতে আমি সেই গাড়িগুলো আপনাদের ভিতরে তুলে ধরতে পারি। অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণ ব্লগসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।